আসসালামু আলাইকুম ভিউয়ার। বাইকে তেল থাকার পরেও বাইকে মনে হয় তেল নাই, দুম দেয়। তেল না থাকলে যেমন দুম দেয় তো তেমনই দুম দেয়। তো এরকম প্রবলেম হলে আপনারা কি করবেন সেটা আপনাদের মাঝে এখন শেয়ার করছি। এটি প্লাটিনা বাইক। তো প্লাটিনা বাইকের ট্যাঙ্কিতে তেল আছে, কিন্তু বাইক চালাইলে মনে হচ্ছে তেল নাই তেল নাই, দুম দিয়ে দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। বাইক স্টার্ট নিতে হচ্ছে না, একবার বন্ধ হইলে আর স্টার্ট নেয় না। তো এটা কিসের জন্য হয়? তো দেখতে পাচ্ছেন যে কার্বোটার ময়লাতে ভরে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি গাইস, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা কার্বোটারের ভিতরে। এরকম ময়লা থাকলে আপনার বাইক কখনোই স্টার্ট নেবে না, তেলের মাইলেজ ঠিকঠাক যাবে না, বাইক স্টার্টে প্রবলেম দেখা দেবে, কালা ধোয়া বেরোবে, বিভিন্ন প্রবলেম দেখা দেবে। একবার বন্ধ হইলে আর গাড়ি স্টার্ট নিতে চাইবে না। দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে গুল্লি দিলে ময়লা আর ময়লা। ফেলাই দাও। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণ এখনো এখানে ময়লা পড়ে পুরো ডাইস পড়ে গেছে। এই যে এখানে পুরো এই তো বাইকের তেল ট্যাঙ্কি থেকে আসার পরে এই যে ফুলুট পিন থেকে তেলটা সাপ্লাই করে। তো এরকম ময়লা থাকলে আপনার বাইক কখনোই স্টার্ট নেবে না, আর স্টার্ট নিলেও তো ট্রাবল দেখা দেবে। এটা থেকে সমাধান কি? আপনার কখনোই লোকাল থেকে তেল নেবেন না, খালি বোতলে করে যে তেলগুলো বিক্রি করে ওই তেলগুলো নেবেন না। ওই তেল নিলে আপনার তেলের বোতলের যে ময়লা, ওই ময়লা থাকবে 100%। এই যে এখানে দেখতে পাচ্ছেন কার্বোরেটরের ঢোল বলে, এই ঢোলের লাল হয়ে পুরো ময়লাতে হয়ে গেছে। আমি এই যে মুছে পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। আর ওই তেল নিলে আপনার তেলের মাইলেজ ঠিকঠাক পাবেন না, প্লাস তেলে ভেজাল থাকবে, ময়লা থাকবে। একটির রিং স্টোন, ইঞ্জিন দ্রুত মার খেয়ে যাবে গাইস। তো অবশ্যই তেল নিলে বাইকে পাম্প থেকে নেবেন এবং ভালো পাম্প থেকে নেবেন। তো সোলো জেট, মেইন জেট এগুলো সব এখন পরিষ্কার করতে হবে, কার্বোরেটরটা পুরো ওয়াশ করতে হবে। না করলে আপনার বাইকে প্রবলেমগুলো থেকে যাবে। তো এই বাইকের কার্বোরেটর তো মাঝে মধ্যে পরিষ্কার করা উচিত। তো পরিষ্কার না করলে আপনার এই প্রবলেমগুলো ফেস করতে পারেন, যে কারণে 10 থেকে 15,000 কিলো পর পর কার্বোরেটরটা একবার করে চেক আপ করবেন। আর যদি আপনি পাম্প থেকে নিয়মিত তেল ইউজ করেন, ভালো পাম্প থেকেও যদি আপনি তেল ইউজ করেন, অনেক সময় পাম্পের যেখানে তেল রাখে, যে পাম্পের যে হাউস, ওই হাউসে দেখা গেলো তেল কম রয়েছে, ওই নিচেই ময়লা থাকে, হাউসের নিচেও ময়লা চলে আসলে আবার এই প্রবলেমগুলো দেখা দিতে পারে। যে কারণে 10-15,000 কিলো পর পর যদি মনে হয় যে বাইকটি স্মুথ নয়, তাহলে আপনি কার্বোরেটরটি অবশ্যই পরিষ্কার করে নেবেন। তাহলে আপনার বাইকটা ইঞ্জিনও ফ্রেশ থাকবে, বাইকটি চালানো ভালো পাবে, ভালো কমফোর্ট পাবেন এবং মাইলেজও খুব ভালো পাবেন। তো গাড়ি একটি বাইকে তেল বেশি খায় কেন, বা অনেক সময় বাইক তেল বেশি খাইলেও স্মুথলি চলে না কেন, গাড়ি চিল্লায় কিন্তু ভাগে না কেন, বা গাড়ির জ্যাম চলে কেন? আপনার বাইকের যদি ক্লাচ প্লেটে ঝামেলা থাকে, ক্লাচ প্লেটে ঝামেলা বলতে ক্লাচ যদি জ্যাম থাকে বা ক্লাচ হার্ড থাকে, ক্লাচ যদি অ্যাডজাস্ট না থাকে, ক্লাচ প্লেট দুর্বল থাকলে, রিং পিস্টন দুর্বল থাকলে, এয়ার ফিল্টার ফ্ল্যাগ যদি পরিষ্কার না থাকে বা যদি নিয়মিত চেঞ্জ না করেন, আরও বিভিন্ন প্রবলেমের কারণে আপনার বাইকে তেল বেশি খেতে পারে। এমনকি আপনার বাইকের ব্রেকও যদি ঠিকঠাক না থাকে, ব্রেক বলতে আপনার বাইকের ব্রেক যদি অনেক হার্ড থাকে বা ব্রেক চাকা যদি জ্যাম থাকে, তাহলে আপনার বাইকে তেল বেশি খাইতে পারে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন।